হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু আর্নিং ফিজিক্যাল অ্যাপ ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা দেখছেন আর্নিং ফিজিক্যাল অ্যাপ ইউটিউব চ্যানেল। সো ফ্রেন্ডস, আজকে যে মূলত ভিডিওর টপিকটা হলো, যাদের মোবাইলের ফোনের অত্যন্ত সাউন্ড কোয়ালিটি কম, মানে যাদের সাউন্ডটা একটু কম হয়, তাদেরকে আমি আজকে এমন একটি সেটিংস করে দেখাবো। আপনারা আপনাদের মোবাইল ফোনের সাউন্ডটি 200 গুণ বাড়িয়ে নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা আপনাদের মোবাইল ফোনের সাউন্ডটি 200 গুণ বাড়িয়ে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো তার আগে বলি, ভিডিও শুরু করার আগে এখনও পর্যন্ত যারা আর্নিং ফিজিক্যাল অ্যাপ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা এই যে লাল রঙের সাবস্ক্রাইব বাটন দেখছেন, এটির উপর ক্লিক করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে যে বেল আইকনটি দেখতে পাচ্ছেন, এটির উপর ক্লিক করে অল সিলেক্ট রাখবেন, ঠিক আছে, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার প্রথমে দেখার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যায়। তো এখন আমি আপনাদেরকে আমার মোবাইল ফোনের সাউন্ড কোয়ালিটিকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটি ভিডিও প্লে করে। তো আমি সাপোজ এই ভিডিওটা আমি এখন প্লে করে আপনাদেরকে সাউন্ড কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। ফুল সাউন্ড থেকে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমি কি প্লে করে কিনে দিচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন ফুল সাউন্ড। তো এখন আমি আপনাদেরকে এমন একটি সেটিংস করে দেখাবো, যেটির মাধ্যমে আপনারা 200 গুণ সাউন্ডটি বাড়িয়ে নিতে পারবেন। তো তার আগে বলি, আপনারা আপনাদের মোবাইল ফোনটি কিছুদিন ধরে যখন ব্যবহার করেন, নিচে এখানে একটু মানে যেখানে আপনাদের স্পিকারটি রয়েছে সেখানে একটু মানে কার্বন জমা হয়ে যায়। তো আপনারা একটু সেখানে পরিষ্কার করে রাখবেন যখন পারবেন। তো চলুন বন্ধুরা, এর জন্য একটি অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে। তো অ্যাপ্লিকেশানটি ডাউনলোড করার জন্য আপনারা সরাসরি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোর। তো প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করে টাইপ করে লিখবেন, এখানে সার্চ করে টাইপ করে লিখবেন ভলিউম বুস্টার। দেখতে পাচ্ছেন ভলিউম বুস্টার। তো জাস্ট এই অ্যাপ্লিকেশানটি আপনারা প্লে স্টোর, এই যে দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশানটি জাস্ট আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। দেখতে পাচ্ছেন জাস্ট এই অ্যাপ্লিকেশানটি আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তার আগে আপনারা ভিডিওটি সম্পূর্ণভাবে দেখুন, কারণ এই অ্যাপ্লিকেশানের সেটিংসটি রয়েছে, সেটিংস অনেকগুলি রয়েছে। তো চাইলে আপনারা ডেসক্রিপশন বক্স চেক করতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি রয়েছে। তো আমি অ্যাপটি আগে থেকে ইনস্টল করে রেখেছি, তার জন্য আমি অ্যাপটি এখন ওপেন করতেছি। তো অ্যাপটি ওপেন করলে কিছু এরকম টাইপের একটা ইন্টারফেস আসবে। তো আপনারা জাস্ট ওকের উপর প্রথমে ক্লিক করবেন। তো ওকের উপর ক্লিক করার পর এখানে একটি সেটিংস বলে একটি দেখতে পাচ্ছেন, এই যে সেটিংস বলে অপশান। তো আমি আপনাদেরকে আরেকবার দেখে দিচ্ছি, দেখতে পাচ্ছেন সেটিংস বলে। তার সেটিংসের উপর একবার ক্লিক করবেন। সেটিংসের উপর ক্লিক করার পর এখানে আরেকটি অপশান দেখতে পাচ্ছেন সেটিংস বলে, জাস্ট এটার উপরে একবার ক্লিক করবেন। তো এটার উপরে ক্লিক করলে কিছু এরকম টাইপের একটা ইন্টারফেস আসবে, এটাই ঠিকমার্ক থাকবে, এটাই ঠিকমার্ক থাকবে। তো আপনারা এই যে এইটা দেখতে পাচ্ছেন, এই কন্ট্রোল শো ভলিউম কন্ট্রোল, জাস্ট এটার উপর ঠিকমার্ক দিয়ে দেবেন। তো দেওয়া হয়ে গেলো। দেওয়ার পর তারপর আপনারা জাস্ট ম্যাক্সিমাম ম্যাক্সিমাম অ্যালাউ বুস্ট, জাস্ট এটার উপরে ক্লিক করবেন। তো এটার উপরে ক্লিক করার পর দেখুন আমার যে মোবাইল ফোনের সাউন্ডটা এখানে 60% রয়েছে, ঠিক আছে। তো এখানে চাইলে আপনারা 100% পর্যন্ত করতে পারেন, দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই যে আপনারা ভলিউমটি 100% কোনো দিন করবেন না, আপনারা 80 থেকে বড় জোর 90 করবেন। কারণ 100% যদি রাখেন তাহলে আপনার মোবাইল ফোনে যে স্পিকারটি রয়েছে সেটি কেটে যাওয়ার চান্স থাকে। তো আপনার মোবাইল ফোনের স্পিকারটি যতই হাই কোয়ালিটি হোক না কেন, আপনারা কোনো দিন এটি 100% করবেন না, ঠিক আছে। 100% কোনো দিন করবেন না, আপনারা হাইলি 80 থেকে 90 করবেন, ঠিক আছে। 80 না হলে 90। তো আমি এখানে 90 করে দিচ্ছি, আপনারা করে দেবেন। 90-এর উপর ক্লিক করে দিয়েছি। ক্লিক করে দেওয়ার পর আপনারা জাস্ট ব্যাক বাটন দিয়ে বের হয়ে আসবেন। ব্যাক বাটন দিয়ে বের হয়ে আসার পর এই যে অপশানটি দেখতে পাচ্ছেন, এইটাকে আপনারা পুরোটা টেনে ঠেকিয়ে দেবেন। এই যে পুরোটা টেনে ঠেকিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখন পুরোটা টেনে ঠেকিয়ে দেওয়া হয়ে গেছে এইটি, দেখতে পাচ্ছেন। তো এখন আমি আপনাদেরকে প্লে করে শুনিয়ে দিচ্ছি। আমার যে আগে যে ভিডিওটি প্লে করে দেখেছিলাম কতটা সাউন্ড হয়েছিল, এখন আমি আপনাদেরকে ভিডিওটি প্লে করে দেখিয়ে দিচ্ছি কতটা সাউন্ড হয়, আপনারা দেখে নিয়ে নিজেই। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন সাউন্ড কোয়ালিটি কতটা পরিমাণে বেড়ে গেছে। তো ফ্রেন্ডস, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আর্নিং ফিজিক্যাল অ্যাপ ইউটিউব চ্যানেলের সঙ্গে জড়িয়ে থাকবেন। সো লাস্ট অ্যান্ড ফাইনাল, গুড বাই।